দর্শক কিছুক্ষণ আগে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানিয়েছেন সহকর্মী হাফিজুর রহমান হৃদয়। বামনডাঙ্গা ইউনিয়নের ভূমিবাড়ি এলাকায় আমি এখানে এসে যেটা দেখতে পেলাম যে এখানে কিন্তু বিভিন্ন লোকালয়ে নদ নদীর পানি বেড়ে কিন্তু লোকালয়ে ঢুকছে পানিগুলো এবং মানুষের বাড়িতে পানি ঢুকছে। তো আমি দেখেছি যে এখানে রাস্তার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। আমরা খবর নিয়ে যেটা দেখেছি যে এখানে কিন্তু ধলনা, ব্রহ্মপুত্র এবং নদের উপর দিয়ে কিন্তু হু হু করে কিন্তু পানি বাড়ছে এবং যে কারণে কিন্তু এখানে কয়েকদিন আগেও বন্যা হয়েছিল এবং সে বন্যার ক্ষত না শুকাতেই কিন্তু আবারও বন্যা হওয়ার কারণে বিপাকে পড়েছেন এখানকার মানুষজন এবং দুর্ভোগে পড়েছেন। 54 মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছেন এবং 1,50,000 টাকা বরাদ্দ দিয়েছেন। এছাড়া গোখাদ্যের জন্য বরাদ্দ দিয়েছেন 3 লাখ টাকা এবং শিশু খাদ্য বরাদ্দ দিয়েছেন 5 লাখ টাকা। এছাড়া দ্বিতীয় ধাপের জন্য বরাদ্দ দিয়েছেন 20 মেট্রিক টন চাল এবং 3 লাখ টাকা। তবে আমরা এখানকার মানুষের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এখানে কিন্তু অনেকেই এ পর্যন্ত কিন্তু ত্রাণ পৌঁছায়নি এই অঞ্চলে। এই ছিল আজকের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর।